আসসালামু আলাইকুম সবাইকে। আশা করি সবাই খুব ভালো আছো। তো আজকে আমরা আলোচনা করব পদার্থবিজ্ঞান অধ্যায় 8-এর তরঙ্গ ও শব্দের তরঙ্গের প্রকারভেদ এই টপিকের উপরে। বিগত লেকচারগুলোতে আমরা আলোচনা করছিলাম সরল স্পন্দন গতি, তরঙ্গ এবং তরঙ্গের বৈশিষ্ট্য নিয়ে। তো চলো আমরা আজকের ক্লাস শুরু করি। তরঙ্গের প্রকারভেদ দেখো, যেহেতু তরঙ্গ সৃষ্টির জন্য আমরা জানি যে মাধ্যমের প্রয়োজন অবশ্যই, এবং তরঙ্গ মাধ্যমের ভিতর দিয়েই এক স্থান থেকে অন্য স্থানে যায়। তো এখন দেখো, তো তরঙ্গের প্রকারভেদ আমরা বেসিক্যালি কিভাবে করতে পারি সেটা হলো যে, মনে করো আমার যে তরঙ্গ অবশ্যই একদিকে অগ্রসর হতে থাকবে, সে তো কখনো এক জায়গায় থেমে থাকে না। তো যেহেতু তরঙ্গ এক জায়গা থেকে আর এক জায়গায় অগ্রসর হতে থাকবে এবং তার যে কণাগুলো কী করতে থাকবে, এক জায়গায় থেকে উপর নিচ করতে থাকবে। আমরা কিন্তু তরঙ্গের সংজ্ঞাতে এবং তরঙ্গের বৈশিষ্ট্যে এই ব্যাপারটা খুব ভালো করে দেখছি। তো এই যে তরঙ্গ সঞ্চালনের দিক আর তরঙ্গের কণাগুলোর উপর নিচ করার দিক, এই দিকের উপর ভিত্তি করে আমরা তরঙ্গকে দুই ভাগে ভাগ করতে পারি। একটা হলো লম্বিক বা অনুদৈর্ঘ্য তরঙ্গ, আর একটা বলে আর বা অনুপস্থ তরঙ্গ। তো দেখো, আমরা প্রথমে লম্বিক বা অনুদৈর্ঘ্য তরঙ্গ নিয়ে একটু আলোচনা করি। দেখো, ধরো আমার এইভাবে আমি একটা শব্দ করলাম। তো শব্দ করার পরে সে এইভাবে একবার প্রসারণ, একবার সংকোচন, একবার প্রসারণ, এইভাবে আমার শব্দটা কী হইতেছে, এক জায়গা থেকে আর এক জায়গায় যাইতেছে। এবং দেখো কণাগুলো কি, দেখো কণাগুলোও কিন্তু তোমার এই যে যেদিকে তরঙ্গ যাইতেছে সেই দিকের সাথে সমান্তরাল, মানে আমার এইটাও এরকম করতেছে আর তরঙ্গ যাইতেছে কোন দিকে, এই দিকে, দুইটাই কি একদিকে, দেখো সমান্তরাল, একটার সাথে সমান্তরাল। তাহলে যখন এই তরঙ্গ সঞ্চালনের দিক আর তার এই কম্পনের দিকটা সমান্তরাল, মানে কি 0 ডিগ্রি সমান্তরাল, তখনই আমরা তাকে কি বলবো জানো, তখনই আমরা তাকে বলবো লম্বিক তরঙ্গ বা অনুদৈর্ঘ্য তরঙ্গ। যেমন আমাদের শব্দ, আমরা যে কথা বলি শব্দ, সেই শব্দটা কিভাবে উৎপন্ন হয় বা কিভাবে আমাদের তো ভোকাল কর্ডের মাধ্যমে উৎপন্ন হয় বেসিক্যালি। তো এইটা কিভাবে কানে যেয়ে পৌঁছায় বা কিভাবে বায়ু মাধ্যমে সঞ্চালিত হয়, যে আমি যখন কথা বললাম, ধরলাম আমি বললাম, তো আমি সে বায়ুটাকে আন্দোলিত করবে এইভাবে তোমার গিয়ে কানে আঘাত করবে এবং আমরা শুনতে পারবো। তো এই হলো যে তরঙ্গের প্রকারভেদে এইটি হলো আমাদের অনুদৈর্ঘ্য বা লম্বিক তরঙ্গ, লঙ্গিটিউডিনাল ওয়েভ। আচ্ছা, এরপরে আমরা আর এক ধরনের তরঙ্গ নিয়ে আলোচনা করলো, সেটা হলো যে আমার তরঙ্গটার কণা উপর নিচ, যে আমার তরঙ্গর কণা উপরে এবং নিচে, কিন্তু তরঙ্গ যাইতেছে সামনের দিকে। মোট কথা দেখো, তরঙ্গ যাইতেছে এই দিক বরাবর, আর তরঙ্গের যে কণাগুলোর কম্পনের দিক কোন দিকে, এই যে এইবার। তাহলে দেখো তো তাদের মাঝখানে কোনটা কি, 90 ডিগ্রি রাইট অ্যাঙ্গেল তারা গঠন করছে। তো এই যে তোমার কম্পনের দিকের সাথে কম্পমান কণাগুলো যে এক রাইট অ্যাঙ্গেল বা সমকোণ তৈরি করছে, তো এই তরঙ্গটার নাম হলো আট তরঙ্গ বা ট্রান্সভার্স ওয়েভ, অথবা এটাকে তোমার অনুপস্থ তরঙ্গও বলে। অনেকগুলো নাম আছে, কখনো করবা না, বিভ্রান্ত হবা না, সবই মনে রাখবা, ঠিক আছে? তো এই হলো বেসিক্যালি তরঙ্গের প্রকারভেদ। তো আট তরঙ্গকে আলো এক ধরনের আট তরঙ্গ, বা পানির ঢেউ কিন্তু এক ধরনের আট তরঙ্গ হিসাব করতে পারো এইভাবে। আচ্ছা, তো এখন আমরা তো তরঙ্গের প্রকারভেদ তো জানতে পারলাম। এখন আমরা তরঙ্গ সংশ্লিষ্ট রাশি, মোট কথা তরঙ্গকে আমরা বিশ্লেষণ করার জন্য কিছু রাশির প্রয়োজন হবে, সেই রাশিগুলো নিয়ে আমরা একটু আলোচনা করব। তরঙ্গ সংশ্লিষ্ট রাশি। তো এই তরঙ্গ সংশ্লিষ্ট রাশি কী রকম, যে দেখো, আমরা যদি একটা তরঙ্গকে ব্যাখ্যা করতে চাই তাহলে আমাদের বেশ কিছু টার্ম জানতে হবে, যেমন পূর্ণ স্পন্দন,
তারপর কি পর্যায়কাল, তরঙ্গ দৈর্ঘ্য এবং তরঙ্গ বেগ, বিস্তার, দশা। ঠিক আছে, বেসিক্যালি এই কয়েকটা পার্ট জানলেই হবে। তো দেখো আমরা প্রথমে পূর্ণ স্পন্দন নিয়ে জানি। আমরা বেসিক্যালি ট্রান্সভার্স ওয়েভ নিয়েই বেশি কাজ করি, আমাদের এই অধ্যায়ে ট্রান্সভার্স ওয়েভ নিয়ে বেশি কাজ করা। তো দেখো এই পূর্ণ স্পন্দনে আমরা কীভাবে হিসাব করতে পারি, যদি এরকম একটা আট তরঙ্গ হয় তাহলে আট তরঙ্গে এই স্থান, মনে করো এই স্থান থেকে সে যাত্রা শুরু করে আবার ঘুরে আবার বি অবস্থানে আসছে। তুমি যদি একটু হিসাব করো, এটাকে একটা বৃত্ত হিসাব করো, ধরো এই হলো বৃত্তের মাথা, এইটা যদি এইটাকে আইনে যদি এখানে বসায় দাও তাহলে এই যে, তাহলে দেখো বৃত্তের এক প্রান্ত থেকে যাত্রা শুরু করে আবার ওই প্রান্তে আসছে, তাহলে এইটাকেই কিন্তু বলে একটা পূর্ণ স্পন্দন। ঠিক আছে, তুমি চাইলে এটা যে কোনোভাবে আঁকতে পারো। যেমন তুমি যদি চাও যে না আমি এতটুকু রাখবো না, তাহলে দেখো তো এইখানে বৃত্তটা হইতে হলে কী লাগবে, এটারে আটটু উপরে উঠতে হবে না। তো আমি এতটুকু রাখলাম না, তাহলে কী এই যে এইভাবে। ঠিক আছে, তো আবার যদি তোমার এটা আঁকতে অসুবিধা হয় তাহলে দেখো তুমি প্রত্যেকটা অংশকে π/2 হিসাব করে নাও, যে এই বৃত্তের 4টা পার্ট, তাহলে এইখানে একটা পার্ট বসাও, এটার অর্ধেক করো, এইখানে একটা পার্ট বসাও, এইখানে একটা পার্ট বসাও, আর এইখানে একটা পার্ট বসাও, তাহলে কিন্তু আমার যে স্থান থেকে যাত্রা শুরু করছে ঠিক সেই স্থানেই এসে বললো। ঠিক আছে, এইভাবে তুমি যে কোনোভাবেই তুমি তরঙ্গ আঁকতে পারো। আবার তুমি যদি এইভাবে হিসাব করো, ঠিক আছে, দেখো তুমি যদি আবার এইভাবে হিসাব করো তাহলে কিন্তু এইটাও কিন্তু কি একটা পূর্ণ স্পন্দন। তুমি এইভাবে যে 4টা ভাগ করবা, প্রত্যেকটা পার্টের বৃত্তের এই প্রত্যেকটা পার্টে বসাই দেবা, তাহলে একটা বৃত্ত হয়ে গেলেই তখন তুমি যেখান থেকে বৃত্ত হিসাব করবা যে পাবা, তো ওইটাকে কি একটা পূর্ণ স্পন্দন হিসাব করে ধরে নেবা। ঠিক আছে, আচ্ছা, তো তাহলে পূর্ণ স্পন্দন জানলাম। এখন এই যে পূর্ণ স্পন্দন তো আমরা জানলাম, তো এখন আরেকটা রাশি আমাদের জানা দরকার, সেটা হলো কম্পাঙ্ক। তো এই পূর্ণ স্পন্দনে আমরা তো এই বিষয়ে জানতে পারলাম। এখন দেখো পর্যায়কাল। পর্যায়কাল কি? পর্যায়কাল হলো এই যে পূর্ণ স্পন্দন সে দিল, মানে একটা বৃত্ত, একটা সার্কেল সে পূরণ করলো, এই সার্কেল পূরণ করতে যার যত সময় লাগবে, সে যদি 2 সেকেন্ডে সার্কেলটা পূর্ণ করে তার পর্যায়কাল 2 সেকেন্ড, সে যদি 1 সেকেন্ডে সার্কেলটা পূর্ণ করে তার পর্যায়কাল 1 সেকেন্ড, সে যদি 5 সেকেন্ডে সার্কেল পূরণ করে তাহলে তার পর্যায়কাল কত? 5 সেকেন্ড, শেষ পর্যায়কাল। এরপর দেখো কম্পাঙ্ক। কম্পাঙ্কটা হইলো, দেখো কম্পাঙ্কটা হইলো, আমি তো হিসাব করলাম যে যত সেকেন্ডে পর্যায়কাল সম্পূর্ণ করবে তাই কি তার পূর্ণ স্পন্দন। ঠিক আছে, তাহলে আমি হিসাব করলাম যে তার টি সেকেন্ডে সে একটি স্পন্দন দেয়, মানে একটি পূর্ণ স্পন্দন। আচ্ছা, এখন আমি যদি 1 সেকেন্ডের ক্ষেত্রে কতগুলো পূর্ণ স্পন্দন দেয় তা কীভাবে পাবো? তা পাবো 1/t, এতটি পূর্ণ স্পন্দন। তো এই যে 1/t পূর্ণ স্পন্দন, এই 1/t কি আমরা লিখি f। তাহলে এই ফিজিক্যালটা কি 1/t। মোট কথা 1 সেকেন্ডে সে যতগুলো পূর্ণ স্পন্দন দেয় ওই পূর্ণ স্পন্দনের সংখ্যাই কিন্তু আসলে ফ্রিকোয়েন্সি বা কম্পাঙ্ক। ফ্রিকোয়েন্সির তোমরা জানো যে ফ্রিকোয়েন্সির একক তোমরা লেখো হার্টজ। তো এটার আর একটা একক আছে, সেটা হলো পার সেকেন্ড। বেসিক্যালি এইটাকে পড়া হয় সাইকেল পার সেকেন্ড। এই যে দেখো সাইকেলের চাকা আছে না, সাইকেলের চাকার মতো, তো সাইকেল পার সেকেন্ড। মোট কথা সেই 1 সেকেন্ডে কতগুলো সাইকেল পূরণ করে তাকেই আমরা ফ্রিকোয়েন্সি বলি। তাহলে আমরা পূর্ণ স্পন্দন জানতে পারলাম, পর্যায়কাল জানতে পারলাম, কম্পাঙ্ক জানতে পারলাম। তো এরপরে দেখো আমরা তরঙ্গ একটু দৈর্ঘ্য নিয়ে আলোচনা করি। আচ্ছা, তো তরঙ্গ দৈর্ঘ্যটা কি? তরঙ্গ দৈর্ঘ্যটা হলো যে আমার এই যে একটা সাইকেল পূরণ করলো বা একটা পূর্ণ স্পন্দন সে দিল, এই একটা পূর্ণ স্পন্দনে সে যতটুকু দূরত্ব অতিক্রম করছে, এইখান থেকে তারা দূরত্ব অতিক্রম করছে না, অবশ্যই দূরত্ব অতিক্রম করছে, এই দূরত্বকেই আমরা বলি তরঙ্গ দৈর্ঘ্য, এবং এইটাকে আমরা প্রকাশ করি ল্যামডা। ঠিক আছে, এটাকে আমরা কি দিয়ে প্রকাশ করি? ল্যামডা দ্বারা। আচ্ছা, তো তাহলে তরঙ্গ দৈর্ঘ্য আমরা জানতে পারলাম। এখন আমরা দেখব যে তরঙ্গ বেগ। ঠিক আছে, আচ্ছা, তো তোমাদের বইতে তরঙ্গ দৈর্ঘ্যের ক্ষেত্রে আরেকটা জিনিস দেয়, সেটা হলো এক দশা থেকে আর এক দশার ভিতরে যে
পার্থক্য, মানে এক দশাকাল থেকে আরেক দশাকাল, মানে বেসিক্যালি তারা হিসাব করে এইভাবে যে মনে করো আমার এইখানে এক দশা এবং এইখানে একদম সেম দশা, কিন্তু মানে এইখানে একটা দশা যদি এখানে আমি ভি ইজিক্যাল টু 0 ধরি, তাহলে একদম ঘুরে আবার এইখানে আমার ভি ইজিক্যাল টু 0, তাহলে দেখো এইখান থেকে এই দশা থেকে এই দশা পর্যন্ত পার্থক্য হিসাব করতে পারো, এইটাও কি আমার সেই ল্যামডাই হলো। ঠিক আছে, আচ্ছা। তো এখন দেখো আমাদের তরঙ্গ বেগ, দেখো বেগ মানে কি, বেগের এককটা দেখো তো একটু, বেগের এককটা আমরা জানি মিটার পার সেকেন্ড, মানে কি 1 সেকেন্ডে সে যতটুকু দৈর্ঘ্য অতিক্রম করবে, শেষ, আর কিছুই না। 1 সেকেন্ড যতটুকু দৈর্ঘ্য অতিক্রম, তাই কি বেগ। ঠিক আছে, তাহলে 1 সেকেন্ডে তরঙ্গ যতটুকু দৈর্ঘ্য অতিক্রম করে তাই তরঙ্গের বেগ, সিম্পল। আচ্ছা, তো এখন দেখো যে এই বেগের সাথে আমরা এই কম্পাঙ্ক এবং তরঙ্গ দৈর্ঘ্যের একটা সম্পর্ক দেখতে পারি। তো সম্পর্কটা কীরকম দেখো, সেখানে বিস্তার আর দশা নিয়ে একটু আলোচনা করব পরে। তো আমরা দেখো ভি ইজ ইকুয়াল টু আমরা কি লিখতে পারি, এফ ল্যামডা। এখন কত হলো, এই যে কীভাবে লিখি আমরা, কখনো কি ভাবছি যে এটা আসলে কীভাবে লিখি? দেখো একটা মজার জিনিস দেখো যেটা কীভাবে লেখা যায়। আচ্ছা, এফের একক তো আমরা হার্টস পড়ছিলাম, অথবা তারা একটা একক পড়ছিলাম না পার সেকেন্ড, মানে বেসিক্যালি সাইকেল পার সেকেন্ড। তুমি এফের একক বসাও পার সেকেন্ড, আর এইটা কি তরঙ্গ দৈর্ঘ্য একক কি মিটার। হ্যাঁ দেখো মিটার পার সেকেন্ড, এইটাই তো আমার বেগ। তার মানে কি এফ এবং ল্যামডা এই দুইটা গুণ করলে আমরা কিন্তু সেই তরঙ্গ বেগই পাই। তাহলে ভি ইজ ইকুয়াল টু এফ ল্যামডা, এই সূত্রটা আশা করি তোমরা এখন বুঝতে পারছো যে কেন আমরা ভি ইজ ইকুয়াল টু এফ ল্যামডা লিখি। কেননা তুমি এফ ল্যামডাকে তুমি যদি ভাঙো তাহলে সেই মিটার পার সেকেন্ড, আই মিন বেগের এককটাই কিন্তু আসে। ঠিক আছে, তো এই হলো আমাদের কম্পাঙ্ক, তরঙ্গ দৈর্ঘ্য এবং তরঙ্গ বেগের ভিতরে একটি সম্পর্ক। এই সম্পর্ক কিন্তু আমাদের অঙ্ক করতে খুব সহায়তা করবে। এখন দেখো বিস্তার, আমি কিন্তু বিস্তার নিয়ে অলরেডি আলোচনা করে ফেলেছি। বিস্তার নিয়ে সেটা কি রকম, যে অ্যামপ্লিটিউড হলো যে আমারই তরঙ্গটা যাইতেছে, সে ওয়াই অক্ষ বরাবর যতটুকু দৈর্ঘ্য অতিক্রম করবে সর্বোচ্চ ম্যাক্স, এর উপরে যেতে পারবে না। দেখো এই সর্বোচ্চ দূরত্বকে আমরা বলবো বিস্তার, কিন্তু সে যদি এই অবস্থায় থাকে এটা কি বিস্তার না, এটাকে আমরা সিম্পল সরণ বলতে পারি, যে হ্যাঁ এতটুকু সরণ। কিন্তু এই একদম সর্বোচ্চ সরণ, এই সরণটা যখন ম্যাক্স আকারে থাকবে তখন এই সরণটা আর আমার এইখানে না, তখন আমরা এই সরণটাকে এইটা, তখন যখন সরণটা ম্যাক্স আকারে থাকবে তখনই আমরা তার সুন্দর একটা নাম দেই, সেটা হলো বিস্তার বা অ্যামপ্লিটিউড। শেষ। আর দশা, দেখো দশা বেসিক্যালি কি, দশা মানে হলো আমরা যখন আমাদের ফ্রেন্ডের সাথে দেখা হয় না, তখন আমরা বলি যে কিরে ভাই সব কিছু ঠিক আছে তো। তো এই দশাটা হইলো একদম সেই রকম, যে তুমি যখন এইখানে একটা কণা যাইতে আছে, সেটা নিজের মতো তুমি কণার যে কোনো একটা নির্দিষ্ট দিকে তাকাও, মানে যে কোনোটা দিকে তাকাও। ধরো আমি কণার এই অবস্থায় তাকাইলাম, তো এই অবস্থায় আমার যে তরঙ্গের বিভিন্ন যে বিস্তার, কতটুকু বিস্তার বলতে আসলে বেসিক্যালি বিস্তার না, সরণ। তো সরণ জানা থাকলে আমরা বেগ জানতে পারি, বেগ জানতে কি ত্বরণ। তাহলে আমার যা শুধু একটা নির্দেশ যদি আমি সরণ জানতে পারি, তাহলে সেখান থেকে বেগ থেকে কি ত্বরণ বের করতে পারি। তাহলে এই যে একটা প্রমাণ করার যে কোনো বিশেষ মুহূর্তে তার গতির সামগ্রিক অবস্থাই হলো দশা বা ফেজ। শেষ, এইটাই হলো আমাদের দশা। তাহলে আমরা তরঙ্গ সংশ্লিষ্ট রাশিগুলো নিয়ে খুব বিস্তারিত আলোচনা করলাম। এখন দেখো, এখন জাস্ট আছে একটা শব্দ তরঙ্গ। যেহেতু শব্দ এক প্রকার তরঙ্গ, তাই শব্দ তরঙ্গের জন্য কিছু বৈশিষ্ট্য থাকবে। তো এই বৈশিষ্ট্য কিন্তু আমরা যখন তরঙ্গের বৈশিষ্ট্য পড়ছি, তখন এখানে আমরা শব্দ তরঙ্গের বৈশিষ্ট্য নিয়ে খুব বিস্তারিত আলোচনা করছিলাম। যেহেতু শব্দ একটি যান্ত্রিক তরঙ্গ, তো এটা সৃষ্টির জন্য মাধ্যমের প্রয়োজন। এবং শব্দ কি, আমরা বলছিলাম যে শব্দ একটি লম্বিক তরঙ্গ, মানে শব্দের প্রকারভেদে আমরা যে দুইটা প্রকারভেদ পেয়েছিলাম, সেই প্রকারভেদে শব্দ হলো আমাদের অনুদৈর্ঘ্য তরঙ্গ। এবং শব্দের বেগ তো আমরা দেখছি যে 330 মিটার পার সেকেন্ড। এবং এই শব্দ তরঙ্গের কি হয়, প্রতিফলন যেটা প্রতিধ্বনি, এই রিলেটেড আমরা বিভিন্ন ম্যাথ আরও সামনে আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ মনোযোগ সহকারে ভিডিওটি দেখার জন্য। তো পরবর্তী ক্লাসে আমরা
আরও তার পরবর্তী যে শব্দ তরঙ্গের পরবর্তী যে টপিক, বেসিক্যালি আমরা যে ম্যাথ রিলেটেড টপিক, বা কীভাবে আমরা তরঙ্গ দৈর্ঘ্য, একটা তরঙ্গ দেওয়া থাকে তা থেকে কীভাবে তরঙ্গ দৈর্ঘ্য বের করবো সে বিষয়ে বিস্তারিত আলোচনা করব। তো সবাইকে ধন্যবাদ, পরবর্তী ক্লাসে আবার যুক্ত হবে। তো সবাইকে আল্লাহ হাফেজ।